কানুর এমন কথা শুনে টুকির বেশ মায়া হলো। তখন টুকি রাজামশাইকে বলল, মহারাজ, কানু এত করে যখন বলছে যে ও আর এমন করবে না, তাহলে ওকে ভালো হওয়ার একটা সুযোগ দেওয়াই যায়। আমি কানুকে ক্ষমা করে দিলাম। ঠিক আছে টুকি, তোমার কথাতেই আমি কানুকে এইবারের মতো ক্ষমা করে দিচ্ছি। রাজার এমন কথা শুনে কানু মনে মনে বলে, হা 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 হা, আমার নামে নালিশ করিস তুই? এখান থেকে একবার ভালো মতো বের হই, তারপর আমি তোকে বোঝাবো মজা। এই কানু শোন, আজ্ঞে মহারাজ। টুকির কথাতে আমি তোকে এইবার ক্ষমা করে দিচ্ছি। এরপরেও যদি তুই এমন ভুল করিস, তাহলে কিন্তু তখন তোকে আর কেউ বাঁচাতে পারবে। না, বলোই না কাকু, দেখি কত দাম। 1000 টাকা আছে তোমার কাছে? এই আঙ্গুর ফল নিতে হলে তোমাকে 1000 টাকা দিতে হবে। এইটুকু আঙ্গুর ফলের দাম 1000 টাকা? হ্যাঁ, তোমাকে তো আমি আগেই বলেছিলাম তুমি কিনতে পারবে না। কাকু, আমার কাছে না 500 টাকা আছে। তুমি না হয় আমাকে এখান থেকে 500 টাকা আঙ্গুর ফল দাও। না না, এই আঙ্গুরটুকু আমি একেবারেই বিক্রি করতে চাই। তুই নিতে চাইলে যা বাড়ি থেকে আরো টাকা নিয়ে আয়। এমন কথা শুনে টুকির অনেক মন খারাপ হয়, আর টুকি সেখান থেকে চলে যায়। আঙুর ফল না খেতে পেয়ে মনের দুঃখে উড়তে উড়তে টুকি একটি গাছের ডালে গিয়ে বসে আর বলে, আমার তো অনেক আঙ্গুর ফল খেতে ইচ্ছা করছিল আজ, কিন্তু আঙ্গুর ফলের এত দাম, এত টাকা আমি কোথায় পাবো? টুকি এমনটি ভাবতে ভাবতে হঠাৎ তার মাথায় একটা বুদ্ধি আসে। ইয়ে, আমার কাছে যে টাকা আছে এই টাকা দিয়ে আমি আঙ্গুর
না।